আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে দেখব কিভাবে আপনার কম্পিউটারে বিজয় বাহান্ন সফটওয়্যারটি ডাউনলোড এবং ইনস্টল করবেন। প্রথমে আপনার কম্পিউটারে ক্রোম ব্রাউজারটা ওপেন করুন। ওপেন করার পর সার্চ বারে লিখবেন বিজয় বাহান্ন লিখে সার্চ করার পর পিসি ভার্সনের জন্য ওই ওয়েবসাইটটা ডাউনলোড করবেন। ডাউনলোড অপশনে ক্লিক করে আপনার উইন্ডোজের জন্য উপযুক্ত ভার্সনটি ডাউনলোড করুন। বিজয় বাহান্ন ডাউনলোডের অফিসিয়াল ওয়েবসাইটটা। ডাউনলোড সম্পূর্ণ হলে যদি ফাইলটি জিপ বা রার আকারে থাকে তাহলে প্রথমে এক্সট্রাক্ট করুন। যদি কোনো কারণে বিজয় বাহান্ন সফটওয়্যারটি ডাউনলোড বা ইনস্টল হতে না চায় সেক্ষেত্রে প্রথমে আপনাকে .NET ফ্রেমওয়ার্ক নামে একটা সফটওয়্যার আছে, সফটওয়্যারটা ডাউনলোড ইনস্টল করে নিতে হবে আপনার পিসিতে। ইনস্টল করে নেওয়ার পর আবার চলে যাবেন গুগলের সার্চ বারে বিজয় বাহান্ন সফটওয়্যারটি লিখে সার্চ করবেন। সার্চ করে আবার পুনরায় সফটওয়্যারটা ডাউনলোড ইনস্টল দেবেন। ইনস্টল সম্পূর্ণ হলে ডাউনলোড ফাইলটি একটি জিপ ফাইল আকারে আসবে। ডাউনলোড সম্পন্ন হলে যদি ফাইলটি জিপ বা রার আকারে থাকে তাহলে প্রথমে এক্সট্রাক্ট করুন। এক্সট্রাক্ট হওয়ার পর সেটআপ ফাইলের ফোল্ডারের ভিতর ঢুকে মাউসের রাইট বাটন ক্লিক করে রান অ্যান্ড অ্যাডমিনিস্টর নির্বাচন করুন এবং নেক্সট বাটনে চাপুন। ইনস্টল সম্পূর্ণ হলে সফটওয়্যারটি চালু করুন। এখন বাংলা টাইপ করার জন্য ইউনিকোড অথবা নন ইউনিকোড মোড নির্বাচন করুন এবং প্রয়োজন অনুযায়ী বাংলা ফন্ট 57 MJ নির্বাচন করুন। এভাবে খুব সহজে আপনার কম্পিউটারে বিজয় বাহান্ন সফটওয়্যারটি ইনস্টল করে বাংলা টাইপিং শুরু করতে পারেন। এই ছিল আজকের ভিডিও।